দুধ থেকে চিজ আজ আমরা শুরু করি। গোগি এবং চিনুর সঙ্গে আমরা রওনা করি ডেইরি ফার্ম থেকে সুস্বাদু খাবার পর্যন্ত। চলুন শিখি কিভাবে চিজ তৈরি হয়, কত মিষ্টি ফার্মে যেখানে গরু ঘরে মদ। চিনু এবং গোগির বাড়ি এটি। গরুকে দুধ দিয়ে এবং ক্যান ভর্তি করি। মুধের যাত্রা শুরু হয় হাত দিয়ে। কারখানায় পাস্তুরাইজেশন হলো মূল চাবি। আজ সমাধি দুধকে নিরাপদ করে তোলে তোমার এবং আমার জন্য। কার্ড এবং ওয়ে দিয়ে শুরু করি প্রদর্শনী হক্কু। দুধকে চিজে পরিণত করি আমরা জানি। দুধ থেকে চিজ ও কত মজা। ফার্ম থেকে কারখানায় এটি সত্যি অসাধারণ। পাস্তুরাইজ প্রেস তারপর অপেক্ষা করি। চিজকে পরিপক্ক হতে দিন এবং স্বাদ উপভোগ করি। তোমার পেটে চিজ খাওয়ার সময় এসেছে। সুস্বাদু এবং চিজি কি আনন্দ। এজিং রুমে চিজ সময় নিয়ে গোগি ব্যাখ্যা করে। এটি অপেক্ষার মূল্য রাখে। স্বাদ ফুটে ওঠে এবং টেকসই বদলায়। চেডার থেকে ব্রি পর্যন্ত চিজটি দারুণ। তোমার পিৎজায় চিজ গলে যায়। সালাদ বা স্যান্ডউইচে সর্বত্রই আছে। প্রতি কামড়ে আনন্দ ছড়ায়। চিজ মজাদার, ক্রিমি এবং হালকা। দুধ থেকে চিজ ও কত মজা। ফার্ম থেকে কারখানায় এটি সত্যি অসাধারণ। এজিং এবং ফ্লেভারিং অপেক্ষার যোগ্য। চিজ তোমার পিৎজায় বা প্লেটে। চিজ তোমার বার্গার বাস্তুতে। এটি এত ক্রিমি, তোমার জন্য তৈরি। প্যাক করে শিল রেডি টু গো। চিজ দোকানে যাচ্ছে, চালিয়ে যাও। শেলফ থেকে তোমার বাড়িতে এত দ্রুত। এবার উপভোগ করার সময় শুধু নাও। বন্ধুদের সঙ্গে স্বাদ নাও এবং আনন্দ কর। আর পুষ্টিগুণও রয়েছে স্পষ্ট থাকে। ক্যালসিয়াম শক্তিশালী, প্রোটিন প্রচুর। চিজ হলো সেই স্ন্যাক যা তুমি ভালোবাসো। দুধ থেকে চিজ ও কত মজা। ফার্ম থেকে কারখানায় এটি সত্যি অসাধারণ। তোমার পেটে চিজ তাজা এবং দারুণ। বন্ধুদের সঙ্গে উপভোগ কর সব সময়। চিজ তোমার স্যান্ডউইচে, চিজ তোমার স্টুতে। প্রতি কামড় আনন্দের। এটি শুধু তোমার জন্য তৈরি। চিজ ওহ চিজ এত ক্রিমি এবং উজ্জ্বল। ফার্ম থেকে তোমার বাড়িতে প্রথম কামড়েই প্রেম। পরিপক্ক স্বাদ যা সবাইকে খুশি করে। প্রতি কামড়ের আনন্দ। চিজ চিজ চিজ। দুধ থেকে চিজ আমাদের যাত্রা শেষ। কিন্তু আমি আমার ফিরবো। তারুখাটার পাতাতে ডুবিয়ে বুঝিমু। সব সময় তোমার পেশে। ধানবাসের সঙ্গে শেখা এই সুস্বাদু যাত্রা।